বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল এ স্টোর হাউস অফ নলেজ। বাংলাদেশের সেবা খাতের অন্যতম নাম হচ্ছে বাংলাদেশ রেলওয়ে। বেশ দীর্ঘদিন পর বাংলাদেশ রেলওয়ে 551 জন নিয়োগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সারা বাংলাদেশের বিভিন্ন স্টেশনের শূন্যপদ পূরণের লক্ষ্যে সহকারী স্টেশন মাস্টার এবং সহকারী লোকোমোটিভ মাস্টার এই 2 পদে নিয়োগের জন্য আজ 9 জানুয়ারি এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে। আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসুন দেখে নেওয়া যাক আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী বিষয় তুলে ধরা হয়েছে। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে অর্থাৎ 9 জানুয়ারি বাংলাদেশ রেলওয়ে যে সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি হচ্ছে এটি। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ছকে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ 2টি পদে আমরা দেখতে পাচ্ছি যে 2টি পদে একটি হচ্ছে সহকারী স্টেশন মাস্টার, যেটার গ্রেড হচ্ছে 15, বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে বেসিক শুরু এবং ২৩,৪৯০ পর্যন্ত বেসিক, এবং আরেকটি পদ হচ্ছে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2। এটি হচ্ছে 17 গ্রেডের একটি পদ। এখানে বেতন হচ্ছে বেসিক ৯,০০০ থেকে শুরু এবং ২১,৮০০ পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি 2টি পদে সর্বমোট আমরা প্রথম পদে 417টি এবং দ্বিতীয় পদে হচ্ছে 134টি। টোটাল হচ্ছে সর্বমোট 551টি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দীর্ঘদিন পর। তো আমরা দেখতে পাচ্ছি যে সহকারী স্টেশন মাস্টার পদে আবেদনের জন্য আপনার বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য 2য় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা অনার্স পাস হতে হবে। স্নাতক বা অনার্স বা ডিগ্রি পাস হলে আপনি এই সহকারী স্টেশন মাস্টার এই পদে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন এবং যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদের জন্য বাংলাদেশের যে 64টি জেলা রয়েছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অপর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি যে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এ পদে সর্বমোট 134 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আবেদনের জন্য আপনার বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে। তবে অন্য যে কোটার প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো বয়সটা একটু শিথিলযোগ্য হবে। তো এই পদে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য এইচএসসি বিজ্ঞান বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এই পদে আবেদন করতে গেলে আপনাকে এইচএসসি অর্থাৎ ইন্টার পাস হতে হবে এবং সেটা অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে পাস হতে হবে। এই পদে আবেদনের জন্য যে সকল জেলার প্রার্থীরা বা প্রার্থী কোটা এখানে রয়েছে জেলা কোটা, যে পাবনা, লালমনিরহাট, নীলফামারী এবং কুষ্টিয়া জেলা ব্যতীত এই 4টি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটার জন্য সকল জেলার আবেদন করতে পারবে। তো এটি হচ্ছে মূলত আমরা যে 2টি পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা বা পদের সংখ্যা এটি আমরা দেখলাম। এরপর আমরা দেখব যে আমাদের আবেদন ফর্ম পূরণের জন্য কতগুলো শর্ত তারা দিয়ে রেখেছে। সেটি হচ্ছে যে প্রার্থীর বয়স 18/1/2024 অর্থাৎ 18 জানুয়ারি 2024 তারিখে অবশ্যই 18 থেকে 30 বছর হতে হবে বয়স, অর্থাৎ নির্দিষ্ট একটা তারিখে আপনাকে বয়সটা ক্যালকুলেট করে বের করতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটি আমরা প্রায় সার্কুলারে আমরা দেখে থাকি যে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর এবং যারা কোটা, মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য কোটা তাদের জন্য বয়স 32 বছর শিথিলযোগ্য করা হয়েছে। তো এখানে আর তেমন কোনো আমরা অপশন দেখতে পাচ্ছি না। এখানে আরেকটি অপশন রয়েছে যে নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে, অর্থাৎ যে কোটার ভিত্তিতে যে বাংলাদেশ সরকারের যে বিভিন্ন চাকরির ক্ষেত্রে যে কোটা নির্ধারণের জন্য একটা বিষয় রয়েছে এটি এখানেও নির্ধারণ করা হবে। এরপরে বলা রয়েছে যে মৌখিক পরীক্ষায় সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। যখন আপনি লিখিত পরীক্ষায় টিকবেন, আপনি যখন মৌখিক পরীক্ষার জন্য সিলেক্ট হবেন আপনাকে মূল কপি সহ সত্যায়িত এক সেট আপনাকে জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। যে আপনি যে অ্যাপ্লিকেশন ফর্ম যে পূরণ করবেন সেটা অনলাইনের মাধ্যমে সেটি আপনাকে এক কপি রাখতে হবে এবং এটা আপনাকে দাখিল করতে হবে যখন আপনি মৌখিক পরীক্ষায় টিকবেন। এছাড়াও জেলার বাসিন্দার জন্য প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এই শর্তটুকু আপনারা দেখে নেবেন যখন আপনার মৌখিক পরীক্ষায় আপনারা সিলেক্টেড হবেন। এরপর একটা শর্ত রয়েছে যে প্রার্থী কোনো রেলওয়ে কর্মচারী পোষ্য অর্থ বাংলাদেশ রেলওয়ে স্থায়ী পদে অনন্য 20 বছরের চাকরি সম্পন্ন হয়েছে এমন কর্মকর্তা বা অবসরপ্রাপ্ত কর্মচারীর সন্তান, বিধবা স্ত্রী
এদেরকে বোঝাচ্ছে পোষ্য কোটা। অর্থাৎ যারা রেলওয়ের কর্মচারী হিসাবে ইতিমধ্যে 20 বছর চাকরি করেছেন তাদেরকে শুধু রেল পোষ্য কোটা হিসেবে গ্রহণযোগ্য করা হবে। এরপর রয়েছে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করতে পারে। এই পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে পদের সংখ্যা যতগুলো রয়েছে এটা হ্রাস বা বৃদ্ধি হতে পারে। এরপর রয়েছে নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি অর্থাৎ যাতায়াত ভাড়া বা কোনো প্রকার খরচ কর্তৃপক্ষ দিবে না। এরপর আমরা দেখতে পারবো যে আবেদন পূরণ সংক্রান্ত কতগুলো শর্তাবলী। আবেদন আপনাকে অনলাইনে পূরণ করতে হবে। অনলাইনে আপনাদের আবেদন পূরণ করার জন্য এই যে ওয়েবসাইটটি রয়েছে বা এই যে অ্যাড্রেস রয়েছে এই ঠিকানায় আপনাকে প্রবেশ করতে হবে। এই ঠিকানায় প্রবেশ করে আপনি অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরু হবে। 18 জানুয়ারি থেকে আপনি আবেদন করতে পারবেন সকাল 9 ঘটিকা, অর্থাৎ 18 জানুয়ারি সকাল 9টা থেকে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন কেমনে করবেন, কিভাবে করবেন, আমি এই সংক্রান্ত একটি ভিডিও নির্ধারিত সময়ের মধ্যে আমি আপলোড করে দিব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে রয়েছে যে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 18 ফেব্রুয়ারি, অর্থাৎ 18 জানুয়ারি আপনার অ্যাপ্লিকেশন শুরু হবে এবং আপনাকে 18 ফেব্রুয়ারির মধ্যে অর্থাৎ 1 মাস ধরে আপনারা অ্যাপ্লিকেশন অনলাইনে পূরণ করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণের জন্য কতগুলো নিয়মাবলী রয়েছে। আমি অনলাইনে অ্যাপ্লিকেশন যখন আপনারা পূরণ করবেন আমি সরাসরি দেখাবো যে আপনারা কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন পূরণ করবেন। অনেকটা ইজি বা সহজ অন্যান্য সরকারি চাকরির মতোই, যে আপনাকে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা বা বেসিক তথ্য দিয়ে আপনাকে একটি ছবি 300x300 পিক্সেল এবং আপনার একটি স্বাক্ষর 300x80 পিক্সেলে আপলোড করতে হবে। আপলোড করে সাবমিট করে আপনাকে তারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনাকে পরীক্ষার ফি বাবদ আমি দেখাচ্ছি যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনার যে দুটি পদ রয়েছে দুটি পদেই SMS-এর মাধ্যমে আপনাকে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকায় সর্বমোট 223 টাকা, সহকারী স্টেশন মাস্টার অর্থাৎ 1 নম্বর পদের জন্য আপনার আবেদন ফি হবে 200 টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে 23 টাকা। এদিক দিয়ে সর্বমোট 223 টাকা আপনাকে প্রেরণ করতে হবে এবং সহকারী লোকোমোটিভ মাস্টার এ পদের জন্য পরীক্ষার ফি শুধুমাত্র 100 টাকা আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। এই পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ 112 টাকা আপনার কেটে নেওয়া হবে এবং এই টাকাটি আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার বা টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকাটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো আবেদন কেমনে করবেন এবং আবেদনের ফি কীভাবে পাঠাবেন টেলিটক সিমের মাধ্যমে আমি সম্পূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে দেবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই ছিল মূলত আজকে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক প্রকাশিত যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। দীর্ঘদিন পর রেলওয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো। সহকারী স্টেশন মাস্টার এবং সহকারী লোকোমোটিভ মাস্টার এই 2 পদে সর্বমোট 551 জন নিয়োগের এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আপনারা যে কোনো পদে আপনাদের যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাই করতে পারবেন। অনেকটা রেলওয়ে পরীক্ষায় আপনারা যদি স্বচ্ছভাবে ফলাফল বা পরীক্ষায় ভালো করেন তাহলে অবশ্যই নিয়োগ স্বচ্ছ হয়, এটি প্রমাণিত। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।